আসসালামু আলাইকুম। মাস্টার এক্সাস্ট হাউস ইউনিট 2 ডাক্তারবাড়ি জিরাপুর থেকে আমি আব্দুল্লাহ হাসান। তো এই মুহূর্তে আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। প্রথমে আমরা 54 ইঞ্চি ইন্ডাস্ট্রিয়াল বক্স ফ্যান দিয়ে শুরু করব, 54 ইঞ্চি থেকে 18 ইঞ্চি পর্যন্ত। তো এটা হচ্ছে 54 ইঞ্চি, এটা হচ্ছে 48 ইঞ্চি, এটা হচ্ছে 42 ইঞ্চি, এটা হচ্ছে 36 ইঞ্চি, এটা হচ্ছে 24 ইঞ্চি, এটা হচ্ছে 18 ইঞ্চি। এবং এই এখন এগুলো হচ্ছে এসএস ব্লেডও আছে, অ্যালুমিনিয়াম ব্লেডও আছে। যাদের 440 লাইন নাই তারা 220 আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে এই প্রোডাক্টগুলো, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এছাড়া আমাদের কাছে আরও আছে 20 ইঞ্চি ড্রাম ফ্যান, কার্পেট ডায়ার, 12 ইঞ্চি এক্সাইল ফ্যান, 12 ইঞ্চি পোর্টেবল ব্লুয়ার 2800 আরপিএমের, 2800 আরপিএম 16 ইঞ্চি, আর 1400 আরপিএমের এক্সাইল ব্লুয়ার 3 গুঁড়া মোটরের। এটা হচ্ছে মালয়েশিয়ান ক্লুগার। এটা হচ্ছে 20 ইঞ্চি 3 গুঁড়া মোটরের এবিবি। তো আরও আছে আমাদের মাস্টার ফ্যান আমাদের 12, 16, 20, 24টা পিছনে থাকার কারণে, এখানে টাকা সবগুলোর কারণে আমরা আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো যাই হোক, এখন আমরা ইন্ডাস্ট্রিয়াল র্যাক, হেভি ডিউটি র্যাক নিয়ে কথা বলবো। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল র্যাক। এটা হাইট আপনাদের চাহিদা মতো হাইট করবেন, দৈর্ঘ্য প্রস্থ কী হবে তার উপরে আমরা প্রাইস কোটেশন করে থাকি। এছাড়া আমাদের অ্যাসেসরিজ আছে, ব্লেড আছে, টেনশন পুলি আছে, হাউস পুলি আছে, তারপর মোটর আছে। এটা হলো 54 মোটর 1.5 গোড়া 220, এটা হচ্ছে 440 1.5 গোড়া, এটা হচ্ছে 36-এর মোটর 440, এটা হচ্ছে 220। এছাড়া এটা হচ্ছে ফিল্টার। যে সমস্ত জেনারেটর রুমে 1 মেগা 2 মেগা জেনারেটর রুমে ব্লুয়ার ফ্যান লাগায়, তারা এই ফিল্টারিং করে সাকশন করে বাতাসটা ভিতরে দেয়। এছাড়া আরও আছে মাস্টার ওয়াল মুভিং। এছাড়া আছে আমাদের সুপার শপের র্যাকিং সিস্টেম, হ্যাঁ। আর 220 ম্যাগনেটিং সুইচ, কন্ট্যাক্ট সুইচ 220 440 সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া আমাদের বক্স ফ্যান আমাদের পর্যাপ্ত পরিমাণ আছে। তো যাদের এই ঘূর্ণিঝড় সিডর যেমন সিডরের মতো যেমন হয়, এখন এই প্রোডাক্টগুলো আছে। পরবর্তীতে দেখা গেল যে আপনাদের আসলে অনেক কিছু স্টক থাকবে। এখন স্টক থাকা অবস্থায় প্রাইস খুব সীমিতভাবে আমরা এই প্রাইসগুলো দিয়ে থাকি। তো এখন আপনাদের শীতের শুরুতে এই প্রোডাক্টগুলো আপনারা নিলে নিশ্চয়ই লাভবান হবেন। আর আমাদের দেশের বাইরে এই ভিডিওটা যারা দেখবেন, তারা বেশি করে লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে আমাদের শোরুমে সবাই এসে আমাদের শোরুম থেকে ভালো জিনিসটা পেয়ে যায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আগামী নতুন ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ রইল। এছাড়া আমাদের মাস্টার এক্সাস্ট হাউস ইউনিট 2 ডাক্তারবাড়ি জিরাবো বিএনএস পাম্পের উল্টা দিকে মাস্টার এক্সাস্ট হাউস ইউনিট 2 অবস্থিত। আপনাদের চা কফি দাওয়াত রইল, আপনারা আসেন, ভিজিট করেন। তারপর আপনারা আমাদের প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয়, দেন আপনারা আমাদের প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে সুলভ মূল্যে নিতে পারবেন। ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।